ওটা সোজাই হয়ে যাবে, ওটা মনে হচ্ছে চলছে। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতকথা চিৎকাশে দিলীপ রাজা বংশী বশিষ্ঠের প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে বিবাহিত জন্মদিন জন্মের ধারাতে বশিষ্ঠ বলেন রাজা শুনো ভক্তি মনে বৈকুণ্ঠ তজিয়া বৈষ্ণ কিসের কারণে জন্মিলেন ধরা মাঝে দেবকী উদারে সেই পুণ্য কথা রাজে শুনো ভক্তি করে পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকে দিবারতি তার অত্যাচারে দুঃখ পায় বসুন্ধরা শিবের সকাশে যায় চক্কি বহে ধারা পৃথিবী দশা দেবী দেব সুলোপানে প্রতিদিন অধীর হয়ে কহিলেন তিনি চলো ব্রহ্মলোকে যাই লয়ে দেবগণে উপায় করিব যেটা কংসের নিধনে এত বলি মহেশ্বর দেবগণে লয়ে ব্রহ্মলোকে সবে গেল ব্রহ্মার আলয়ে শুনি ব্রহ্মা হংসপৃষ্ঠে করি আরোহণ ক্ষীরত সাগরে যান সঙ্গে দেবগণ তথা কিয়া সব স্তুতি করে দেবগণ তবে তুষ্ট হইলে দেব নারায়ণ যোগমিতা ত্যাগ করি কমলার প্রতি জিজ্ঞাসা করেন তিনি দেবগণপতি কিবা হেতু করেছ হেতায় আগমন আমার সকাশে তাহা বলব এখন ব্রহ্মা বলে শুনো প্রভু করি নিবেদন অত্যাচারী কংসে সব বিবরণ শিববরে বলিয়ান হয়ে কংসাসুর পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর মহাদেব বর দিল ভাগিনার হাতে নির্দন হইবে কংস নহে অন্য হতে দেবকী উদারে জন্ম করিয়া গ্রহণ পৃথিবী দুঃখ দশা করুণ মোচন নারায়ণ কহে শুনো দেব মহেশ্বর পার্বতীরে সঙ্গে দাও একটি বৎসর কার্য শেষে পুনরায় আসিবে ফিরিয়া এত বলি উমা সঙ্গীতে লইয়া মধুর উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ দেবকী উদারে জন্ম করেন গ্রহণ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে শুভ দিন রোহিণী নক্ষত্র নিষাদেতে সর্বতি আলোকিত করিয়া শ্রীহরি ধরাথানে অবতীর্ণ শিশুরূপ ধরে বসুদেব দেবকী হৃদিপুত্রের বদন মাতে হাতিয়া দোহে করেন ক্রন্দন কেমনে রক্ষিব প্রভু কংসেরও হাত হাতে ভাবিয়া উপায় মোরা নাই পায় চিতে অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল চতুর্ভুজ তচ্ছিত প্রভু ত্রিভুজ হইল অকস্মাৎ কারাকারে তৈববাণী হয় শিশু লয়ে তরা করি যাও নন্দালয় নিত্যাগত সবে আছে আমারও মায়ায় এত এই ক্ষণে শিশু লয়ে যাও নন্দালয় যে সময়ে ভগবান আবির্ভূত হন যশোদার গর্ভে জগমায়া জন্মলন অতঃপর ভগবান পুনঃ বসুদেবে নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে লয়ে তারে ফিরে এসে দিবে দেবকীকে যেই কালে বসুদেব গমন করিল কারা খাইল দ্বার মুক্ত হয়ে গেল ঘন ঘন মেঘগণ করিছে গর্জন অবিরল বৃষ্টিধারা হতেছে পতন স্বয়ং অনন্ত দেব সর্বরূপ ধরি বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শীর্ষ করি সত্যের সমান কণা করিয়া ধারণ বসুদেব পশ্চাতে তিনি করেন কমন এইভাবে বসুদেব যাইতে লাগিল যমুনার তটে আসি উপনীত হইল দুকুলে বইছে বান বসুদেব ভাবে কেমনে হইয়া পার নন্দালয়ে
কিভাবে যাবে, হায় কি করিব বলি কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল, দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপে পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি জল মধ্যে পরে ভগবান। বসুদেব কাঁধে কোনো শিরে হাত দিয়া, জল ক্রীড়া করে কৃষ্ণ যমুনারে নিয়া। যমুনার সাতপুরে কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। মহানন্দে বসুদেব তুলিল এ কোলে, যমুনার হইল পার আসিল বকুলে। তারপর বসুদেব আসি নন্দালয়ে, যশোদার কাছে থেকে কন্যা আছে আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত, কেউ কিছু নাই জানে সবে নিদ্রাগত। যশোদা পুত্র কন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেব ভেতা জনম লোভেছে। জগমায়া দেবী কন্যা দেবকীকে দিয়া, কারাগারে নিজ স্থানে রহিল বাসিয়া। জগমায়া প্রভাবে পুনঃবন্ধন ঘটিল, কারাগার পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতো, ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দেবকী প্রসাবে শিশু করে নিবেদন। ইয়া শুনি কংসরাজ আসি কারালয়ে, দেখিল দেবকী করে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্ধত কন্যারে, দেবকী কন্যারে বুকে জড়ায়ে ধরে। মিনতি করিয়া কংস বলে বারবার, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। শুনে না তাহার কথা মহাপাপী কংস, কন্যারে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ উর্ধ্বতে তুলিল, শিলাপিষ্ট করি তারে নিক্ষেপ করিল। কৃষ্ণ সেই শিশু কন্যা কংস হাতে হতে, শূন্য মার্গে উঠে যায় না পরে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে, বলিলে সেই দুরাচারী কংস ভূপে। ওরে দুষ্ট কংস মোর শুনবে বচন, কি বা লাভ হবে বধি আমারও জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে, দিনে দিনে ক্রমে বাড়িতেছে গোকুলেতে। অতএব নিত্যশী দেবকী বসুদেব উভয়ের হিংসা করি কি বা ফল হবে। এই কথা বলি কংসে মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে, যথা পশুপতি। মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ, চিন্তান্বিত হয়ে উঠে মথুরা রাজন। কৃষ্ণ মারিবারে কংস বহু চেষ্টা করে, কিন্তু কিছুতেই কংস তাহা নারি পারে। অবশেষে ধনুযজ্ঞ করে আয়োজন, কৃষ্ণ বলরামে কংস করে আমন্ত্রণ। সেই যজ্ঞে কংস কৃষ্ণ বিনাশ করিল, বসুদেব দেবকীরে কারামুক্ত করিল। জন্মাষ্টমী ব্রত কথা হইল সমাপন, জয় জয় কৃষ্ণচন্দ্র হলো বলো সর্বজন। এক মনে যেই জন কৃষ্ণ বলে ডাকে, সেই জন সর্বপাপে মুক্ত হয়ে থাকে। নরাধন শক্তিগত কিছু নাই জানে, অন্তকালে কৃষ্ণচন্দ্র রেখসী চরণে। জন্মাষ্টমী ব্রত কথা সেই জন শুনে, রোগ শোক দূরে যায় শান্তি পায় মনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু প্রার্থনা চরণে, এই অধমে কর কৃপা আপনার গুণে। শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম, নারায়ণের প্রণাম। জয় জয় শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র পরকৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাতা প্রাণধর মুকুন্দ মুরারি। হরিনাম দিনে রেবার গোবিন্দ নাম দিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিনে গেল মিছা কাজে রাত্রি গেল নিত্যে না বুঝিল রাতা কৃষ্ণ চরণ আর বিনতে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন মিছা মায় বদ্ধ হয়ে বৃক্ষ সমে হইন। ফলরূপে পুত্রকন্যা ডালভঙ্গি পড়ে কাল রূপে সংসারিতে পক্ষ বসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে মধুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়া এলো নন্দের মন্দিরে নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজবাল নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে জ্যোতি গোপিনী কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুবজা রাখিল নাম পতিত পাবন হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অনন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখে গল্প ধ্যানেতে জানিয়া। অম্বগুনি নাম রাখে দেব চক্রপাণী বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি রাখে নাম শ্রী মধুসূদন অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ। দৈপতি রাখিল নাম দেব